এক পুরনো শান্ত বাড়ির ছাদে বাস করত একটি সাদা রঙের মেয়ে বিড়াল, যার নাম ছিল চাঁদনি। তার গায়ের রং ছিল দুধের মতো সাদা, আর দুটো চোখ ছিল একেবারে গভীর রাতের আকাশের মতো কালো। চাঁদের মতো তার রূপ, তাই সবাই তাকে চাঁদনি বলে ডাকত। চাঁদনি ছিল লাজুক, কিন্তু তার মন ছিল ভীষণ নরম। সেই ছাদেই মাঝে মাঝে আসত একটি ধূসর রঙের ছেলে বিড়াল, নাম মিষ্টি। মিষ্টির গায়ের রং ছিল ভোরের আকাশের মতো ধূসর, আর তার ডান চোখের পাশে ছিল ছোট্ট একটা সাদা গোল দাগ, ঠিক যেন একটা ছোট চাঁদ। মিষ্টি ছিল ভবঘুরে, স্বাধীনচেতা, কিন্তু চাঁদনিকে দেখলেই তার সারাদিনের চঞ্চলতা কোথায় যেন লুকিয়ে যেত। প্রথম দেখাটা হয়েছিল এক পড়ন্ত বিকেলে। ছাদে রাখা টবে সদ্য ফোটা রজনীগন্ধার গন্ধে চাঁদনি যখন তন্ময়, ঠিক তখনই কোথা থেকে মিষ্টি এসে পাশে বসল। চাঁদনি ভয়ে একটু পিছিয়ে যেতেই মিষ্টি নরম সুরে বলল, ভয় পেও না, রজনীগন্ধার গন্ধটা খুব মিষ্টি, তাই না? চাঁদনি মাথা নেড়ে সাই দিল। সেই থেকে তাদের ছোট্ট আলাপ শুরু। মিষ্টি যখন শহরের অন্য ছাদ থেকে নতুন কোনো অ্যাডভেঞ্চারের গল্প বলতো, চাঁদনি মুগ্ধা হয়ে শুনত। আর চাঁদনি যখন লুকিয়ে রাখা মাছের টুকরো ভাগ করে দিত, মিষ্টি খুব যত্ন করে খেত। তাদের বন্ধুত্ব ধীরে ধীরে ভালোবাসায় পরিণত হল। দুটি বিড়াল, যাদের নামেই চাঁদ জড়িয়ে। একদিকে চাঁদের মতো সাদা চাঁদনি, অন্যদিকে চাঁদের মতো গোল দাগওয়ালা মিষ্টি। যেন আকাশের দুই চাঁদ একে অপরের জন্য পৃথিবীতে নেমে এসেছে। একদিন ভরা পূর্ণিমার রাতে, যখন পুরো ছাদ রূপালী আলোয় ভেসে যাচ্ছিল, মিষ্টি চাঁদনির পাশে এসে বসল। মিষ্টি নরম গলায় বলল, চাঁদনি, তুমি তো জানো আমি ভবঘুরে, কিন্তু তোমার এই ছাদে, তোমার পাশে থাকাই আমার কাছে পৃথিবীর শ্রেষ্ঠ ঠিকানা। আমার এই ধূসর জীবনে তুমি এক টুকরো চাঁদের আলো। চাঁদনি মিষ্টির দিকে তাকালো, তার কালো চোখে গভীর ভালোবাসা। সে মিষ্টির গায়ে মাথা ঘষল, যা বিড়ালদের সবচেয়ে গভীর ভালোবাসার প্রকাশ। চাঁদনি ফিসফিস করে বলল, মিষ্টি, তুমি আমার আকাশ, তুমি যেখানেই যাও আমার মন তোমাকেই খুঁজে বেড়ায়। আমাদের এই ছাদই আমাদের রাজ্য, আর আমরা দুজনই এই রাজ্যের দুটি চাঁদ। সেই রাত থেকে চাঁদনি আর মিষ্টি ছাদের ওপর একসাথেই থাকত। তাদের জীবন হয়তো খুব সাধারণ ছিল, কিন্তু তাদের হৃদয়ের বন্ধন ছিল আকাশের দুটি চাঁদের মতোই পবিত্র আর উজ্জ্বল। মিষ্টি তার স্বাধীন চেতা মন নিয়ে ঘুরে বেড়াত, কিন্তু সন্ধে হলেই ছুটে আসত তার চাঁদমণি চাঁদনির কাছে। তাদের এই নীরব ভালোবাসা শহরের ব্যস্ততার মাঝে এক ছোট্ট মিষ্টি প্রেমের গল্প হয়ে বেঁচে রইল।